हेलो व्यूअर्स अस्सलाम वालेकुम वेलकम टू माय चैनल। तो आज के वीडियोते आमी आपनादेर देखाबो X6 जे गेम प्लेटी रयेछे सेटिर अपग्रेडेड भार्शन अर्थात P3000 एटीते की की रयेछे सम्पूर्ण रिव्यू देबो एबं एटी आनबक्सिंग करे देखाबो एबं एटा बोलबो जे एटी कोथा थेके आपनारा किनते पारबेन। तो एखाने देखते पाच्छेन दारासेर लोगो, तो एटी आमी दारास अनलाइन शपिंग वेबसाइट थेके किनेछि, तो आपनारा सेखान थेके किने निते पारेन। तो एइजन्य आमार भिडियो डेस्क्रिप्शन बक्से से अनलाइन शपिंग शपर लिंक देवा थाकबे, सेखान थेके आपनी किने निते पारेन। एबं आपनी जदि ना जानें जे किभाबे दारास थेके कोनो किछु अर्डार करते हय़, ताहले आई बाटने क्लिक करे देखे निते पारेन, अथवा सम्पूर्ण भिडियोटि जदि देखें ताहले भिडियोर एंड स्क्रिने एकटि भिडियो पाबेन किभाबे दारास थेके अर्डार करते हय़, सेखान थेकेओ देखे निते पारेन। तो प्रथमेई आनबक्सिंग करे देखा जाक कि रयेछे एर भितरे। तो प्रथम बोली मेड इन चायना, तो ये किन्तु आपनी जो अर्डर करें तो ये सरासरि चीन थेके आसबे। तो ये मेड इन चायना एखाने देखे देखते ही पाच्छेन। तो आपनारा सेखान अनलाइन शपेर लिंक आमार डेस्क्रिप्शन बक्से देवा थाकबे, सेखान थेके देखे निते पारेन। तो देखुन एटी सेई गेम प्लेटी। तो एखाने किन्तु अनेक फांगशन रयेछे, वॉइस रेकर्डर कैमरा रयेछे, अडियो भिडियो प्लेयार एबं अडियो प्लेयार रयेछे। तो एखाने आपनी हाई क्वालिटी भिडियो प्ले करते पारबेन, MP4 3GP AVI, तो विभिन्न फर्मेटर भिडियो एखाने प्ले करा जाए एबं गेम्स रयेछे। तो देखी भितरे की की रयेछे। तो देखो एखाने प्रथमे रयेछे गेम कन्सोलटी, तो देखो प्रथमे रयेछे गेम कन्सोलटी। तो देखो एखाने कैमरा, तो आर की की रयेछे देखा जाक। तो एखाने रयेछे देखो एकटी यूजार मैनुअल रयेछे, तो एखाने एटी पढ़े आपनारा एर सम्पर्के आरो अनेक किछु जेने निते पारबेन। एर मध्य रही है एक हेडफोन, तो तेम भलो क्वालिटी नए एवं रही है एक USB कैबल, तो एर माध्यम आपनी चार्ज दीते पारबेन। तो एर जोन्नो आपनाके आलादा भावे एक चार्जार किनते हबे, एखाने जस्ट कैबलटी रही है। तो एबार देखे नेवा जाक गेम कन्सोलटीते की की रही है। आपनारा प्रथमे जखन एटी किनबेन तो एटी तखन शाटडाउन अवस्थाय थाकबे। तो एटी अन करार जोन्नो देखुन उपरे एखाने रयेछे एकटी अन अफ बाटन, तो ए अन अफ बाटनटी एदिके अन करे दिते हबे। तो तार आगे बोली एखाने देखुन कयेकटी अपशन रयेछे, देखुन एटी अन अफ बाटन, एखाने रयेछे टीवी आउट, एखाने अन अफ बाटन, एखाने टीवी आउट। तो एटिर माध्यमे आपनी टीवीते ब्रडकास्ट करते पारबेन, एखाने जा जा हबे ता आपनार LED टीवीते देखा जाबे। एबं एखाने रयेछे हेडफोनेर पोर्ट, तो एखाने रयेछे USB पोर्ट, एर माध्यमे चार्ज दिते पारबेन एबं डाटाओ ट्रांसफार करते पारबेन एबं एखाने माइक्रोफोन। तो प्रथमे एटी अन करे निते हबे। अन करार पर एखाने देखते पाबेन स्टार्ट बाटन बोले एकटी अपशन रयेछे, तो एटी चेपे धरे रखते हबे कयेक सेकेंड। तो कयेक सेकेंड धरे रखार पर एटी अन हबे। तो देखो एटी अन हो गेछे, तो आपनाके एई बाटनगुलो दिए काज करते हबे। एबं एखाने किन्तु एकटी स्टेयरिंग हुईल रयेछे, एटी आपनी चारिदिके घुराते पारबेन एबं एई बाटनगुलोरो काज एकी, शुधु एई हुईलटी दिए आपनी घुराते पारबेन इच्छामतो। तो एखाने कयेकटी अपशन रयेछे, देखुन सिनेमा, फोटो, म्यूजिक, गेम, कैमरा। तो प्रथमेई कैमराटी देखे नेওয়া যাক कैमरा केमन। तो कैमरा देखार जोन्नो प्रथमे कैमरार उपरे नेविगेटरटी आनते हबे। आनार पर एखाने देखुन ओ एकटी बाटन आछे, ओ बाटन अर्थात क्लिक, एटी क्लिक बाटन, तो एटीते क्लिक करते हबे। क्लिक करार पर कैपचार, तो देखतेई पाच्छेन कैमरार क्वालिटी तेमन भालो नय। तो आपनारा देखे निते पारेन आरो भालोभाबे केनार पर। तो एटी देखुन एक्स बाटनटी रयेछे, एटी होच्छे बैक बाटन, एटीर माध्यमे आपनी बैक करते पारबेन। तो एबार देखे नेওয়া যাক এর ব্রাউজারে।
এবার দেখে না দেখ ফটো, ফটোতে এখানে কয়েকটি ফটো দেওয়া রয়েছে। ইন্টারনাল স্টোরেজ, এই যে গেম প্লেটি রয়েছে এর ইন্টারনাল স্টোরেজ কিন্তু 8 জিবি, তো এর ইন্টারনাল স্টোরেজ হচ্ছে 8 জিবি। তো 8 জিবি স্টোরেজে আপনি অনেক কিছু রাখতে পারবেন এবং এতে 32 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগাতে পারবেন। তো দেখুন এগুলো ফটো, এখানে কিন্তু এইচডি কোয়ালিটির ফটো আপনি রাখতে পারবেন। এবং ভিডিওর কথায় আসি, এবার দেখে নেওয়া যাক ভিডিও। তো দেখুন এখানে সিনেমাতে আমি ভিডিও পাবো। তো সিনেমাতে আসার পর এখানে দেখুন একটি ভিডিও রয়েছে, এটি কিন্তু MP4 এবং এইচডি ভিডিও। এবার মাইক্রো এসডি কার্ড ঢুকিয়ে দেখা যাক, এতে কিন্তু আপনি 32 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড ঢুকাতে পারবেন। তো মাইক্রো এসডি কার্ড ঢুকানোর জন্য নিচে দেখুন একটি TF পোর্ট রয়েছে, তো এসডি কার্ডটি এভাবে ধরে এভাবে ঢুকাতে হবে। অনেকেই কিন্তু এসডি কার্ডটি ঢুকাতে পারেন না, কারণ এটি প্রবলেম হয়। তো এভাবে নিচ দিয়ে এভাবে ধরে এটি ঢুকিয়ে দিতে হবে। তো মাইক্রো এসডি কার্ডটি ঢুকে গেছে, দেখুন কার্ড ইন নোটিফিকেশন এসেছে একটি। তো এবার দেখা যাক ব্রাউজারে গিয়ে, তো ব্রাউজারে গিয়ে এখানে আপনি ইন্টারনাল স্টোরে দেখুন কার্ড ডিরেক্টরি একটি অপশন রয়েছে, এখানে আপনি আপনার সব ফোল্ডার পেয়ে যাবেন এবং এখান থেকে যে কোনো ভিডিও প্লে করে নিতে পারেন। তো একটি ভিডিও দেখুন, আমার ফাইলসের একটি ভিডিও প্লে করছি, এটি কিন্তু এইচডি ভিডিও। তো দেখতেই পাচ্ছেন এই ভিডিওটি, তো এটি কিন্তু একটি এইচডি ভিডিও। তো এরকম এইচডি ভিডিও আপনি এখানে প্লে করতে পারেন। এবার গেমের কথায় আসা যাক, এখানে কিন্তু 10,000 গেম লোড করা রয়েছে। তো এখানে তবে গেমগুলো আপনাদের ভালো লাগতে পারে, তো এগুলো ভিডিও গেমস যেহেতু, তো গেমের কোয়ালিটি বুঝতে পারছেন কেমন হবে। তো একটি গেম খেলে দেখা যাক, তো একটি গেম খেলি। তো এখানে দেখুন রিস্টার্ট অপশন সিলেক্ট করতে হবে, এরপর গেম এখানে দেখুন গেম স্টার্ট করার জন্য স্টার্ট বাটন ক্লিক করতে হবে। এবং এখানে দেখুন ভলিউম প্লাস এবং ভলিউম মাইনাস একটি বাটন রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি সাউন্ড কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। তো এবার স্টার্ট বাটনে ক্লিক করি, তো গেম স্টার্ট। তো গেমের লিস্টটা একবার দেখে নেওয়া যাক, তো গেম থেকে কুইট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে সিলেক্ট। তো গেমের ভিতরে যখন থাকবেন তখন এখানে সিলেক্ট বাটনটি ক্লিক করতে হবে। সিলেক্ট বাটনটি ক্লিক করার পরে এখানে কোয়াইট অপশনে ক্লিক করতে হবে, সিলেক্ট করতে হবে। তো গেমের লিস্টটি দেখার জন্য এখানে দেখুন গেমস একটি অ্যাপ্লিকেশন রয়েছে এখানে নিচে, তো এটির ভিতরে যেতে হবে। যাওয়ার পর এখানে দেখুন ক্লাসিক গেম এবং গেমস অন ডিমান্ড দু ধরনের গেম রয়েছে, তো ক্লাসিক গেমে গিয়ে দেখে নিই। তো এখানে দেখুন এখানে 38 নম্বর গেম এটি, তো আমি দেখাবো আপনাদের 9,999 নম্বর গেম। এখানে কিন্তু 10,000 গেম রয়েছে। ৩, ২, ১ এবং দেখুন তারপরে 9,999 নম্বর গেম এটি। তো এখানে কিন্তু 10,000 গেমস রয়েছে, তো এটি কিন্তু ভিডিও প্লেয়ার হিসাবেও দারুণ। এটি আপনি শুধু গেম নয়, শুধু ভিডিও প্লেয়ার হিসাবেও এটি আপনি ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ফরম্যাটের ভিডিও আপনি প্লে করতে পারবেন এবং অডিও প্লেয়ারও রয়েছে, তো অডিও প্লেয়ারে গিয়ে একবার দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন এর নিজস্ব একটি মিউজিক রয়েছে, তো এটি প্লে করে দেখানো যাক।
তো শুনতেই পেলেন কেমন সাউন্ড কোয়ালিটি এটির। কিন্তু সাউন্ড কোয়ালিটিও খুব ভালো এবং এটি একটি অসাধারণ গেম প্লেয়ার, এবং এটিতে আপনি ভিডিও প্লে করতে পারবেন, অডিও প্লে করতে পারবেন, মানে মুভি দেখতে পারবেন। তো বিভিন্ন ফাংশন এটি রয়েছে। তো এবার সেটিংসে গিয়ে দেখা যাক। তো এখানে অনেক সেটিংস রয়েছে। তো ল্যাঙ্গুয়েজ সেটিংস, এখানে গিয়ে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন, এবং টিভি আউট, এখানে এসে আপনি যে কোনো একটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন টিভি আউট একটি জ্যাক রয়েছে, টিভি আউট অপশন এখানে। তো এখানে জ্যাকটি ঢুকানোর পর আপনি টিভিতে লাইভ টেলিকাস্ট করতে পারবেন, এখানে যা হবে সেটা আপনার টিভিতেও দেখা যাবে। তো এই ছিল এই গেম প্লেয়ারটি। তো এটি X6 মতোই, কিন্তু এটি X6 আপগ্রেডেড ভার্সন। তো এখানে দেখুন P3000 ভার্সন, তো P3000 এটির মডেল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার না হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এটি যদি আপনি কিনতে চান তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে এই অনলাইন শপের, সেখান থেকেও কিনতে পারেন। তো এটি কিন্তু মেড ইন চায়না, এটি সরাসরি আপনি চীন থেকে পাবেন, এটি কিন্তু মেড ইন চায়না। তো আসতে কয়েকদিন সময় লাগবে, তো সেখান থেকে আপনি অর্ডার করতে পারেন। এবং আপনি যদি না জেনে না থাকেন যে কীভাবে দারাজ থেকে অর্ডার করতে হয়, তাহলে আমার ভিডিওর শেষে অর্থাৎ কিছুক্ষণ পরে, কয়েক সেকেন্ড পরে আপনি দেখতে পাবেন ভিডিওর এন্ড স্ক্রিনে, সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ।